এরপর মনসামঙ্গল অংশবিশেষ শোনাব আবৃত্তি রীতিটি উপস্থাপন করার আগ্রহে। দেশ দেশান্তরে চাঁদ সদাগর অশেষ যন্ত্রণা পায়, গর্ভবাস ঘরে সনকায়ুদরে লখাই জন্মিল তাই। কাতর বান্নানি চোখে পড়ে পানে পূর্ণ চতুর্দশী দিনে, মনসার বরে পুত্র লক্ষিন্দরে প্রসবিল শুভক্ষণে। চাঁদ বেনার পুত্র যদি হইল লক্ষিন্দর, বেহুলার জন্ম শুনো কত দিনান্তর। নিছনি নগরে বেনা সায় অধিকারী, তাহার বনিতার নাম অমলা সুন্দরী। সাপে ভ্রষ্ট হইয়া উষা তার গর্ভে বাসে, বেহুলার জন্ম হইল উত্তম দিবসে। চাঁদমুখী খঞ্জন নয়নী কলাবতী, অধর প্রবাল রঙ্গ বিদ্যুতের জ্যোতি। চিরন চিরন দন্ত উচ্চ কপালিনী, মনসার ব্রত দাসী জনমিলা তিনি। মা বাপের বাড়িতে বেহুলা নাচে গায়ে, বেহুলার নৃত্য গীতে অমলা মোহ যায়। শিশুকাল হইতে কন্যা শিখে নৃত্য গীতে, মৃতপতি জিয়াইব ললাটে লিখিত। চাঁদ সদাগরে আল্লা নিজ ঘর বহিত্র হারায়া জলে, কাতর বেন্নানি চোখে পড়ে পানি প্রাণনাথ তরে বলে। শুনো সদাগর কোথা মধুকর, কহ তুয়া পায়ে পড়ি। সাধু হেন কালে সনকারে বলে, কালিদহে ভরা বুড়ি। আমি নাহি জানি চ্যাং মুড়ি কানি, দুঃখ দিল নানা পাকে। হইল ভরা বুড়ি ঝাঁপ দিয়া পড়ি, জল খাই চোখে মুখে। প্রভুর বচনে কান্দে সকরুণে, গৃহকর্ম কিবা সাদে। ছয় পুত্র মইল ভরা বুড়ি, হইল দেবী মনসার বাদে। বিশ্ব বিনোদিনী অনন্ত রূপিণী, তারে তুমি দেহ গালি। তব বুদ্ধি হ্রাস কইলে সর্বনাশ, আমি হইলাম খণ্ড কপালী। সনকার বলে সাধু কূপে জলে, প্রসঙ্গ না করো তার। ছয় পুত্র মইল ভরা বুড়ি, হইল তবে কি করিব আর। পড়ি তার পায় সনকা বুঝায়, শোনো সাধু সদাগর। মোর গর্ভবাসে থুইয়া গেলে দেশে, পুত্র হইল লক্ষিন্দর। হেরি পুত্র মুখ সাধুর কৌতুক, পূর্ব শোক পাশরিল। পুত্রে কোলে করি চাঁদ অধিকারী, তার মুখে চুম্ব দিল। চন্দ্রের শোষর বাড়ে লক্ষিন্দর, দিনে দিনে আন জ্যোতি। খড়ি হাতে দিতে পরম পীড়িতে, পূজা কইল সরস্বতী। দিবসে দিবসে বাড়ে পুত্র লক্ষিন্দর, সনকা সহিত যুক্তি করে সদাগর। দিনে দিনে বুদ্ধি বাড়ে সাপেরও কারণ, পড়িয়া শুনিয়া হইল বড় বিচক্ষণ। সনকা সহিত যুক্তি করে সদাগর, বিহার লায়েক হইল পুত্র লক্ষিন্দর। এ থেকে শুনিলা যদি দ্বিজ জনার্দন, ঘটক হইয়া তিনি করিল গমন। সাধু ধনপতি বৈশে উজানি নগরে, আগে গিয়াই উপনীত হইল তার ঘরে। তথায় কাহার কন্যা নাহি অবিবাহী, ধনপতি দত্ত তারে উপদেশ কহি। আমার বচনে যাও নিছনি নগরে, অবিবাহী কন্যা আছে সাহেবেনার ঘরে। এ থেকে শুনিয়া দ্বিজ করিল গমন, নিছনি নগরে গিয়া দিল দর্শন। প্রধান বণিক তাহে সায় অধিকারী, অবিবাহী কন্যা তার বেহুলা সুন্দরী। ঘটক হইয়া দ্বিজ গেল তার বাড়ি, বসিতে আসনে আগে দিল জল পিড়ি। বেহুলা লইল গিয়া চরণের ধুলি, ঘটক দেখিল তার আউদড় চুলি। জুড়িয়া যুগল কর কহে সায় সদাগর, শুনো হে ঘটক জনার্দন। চম্পাই নগর গ্রাম চাঁদ সদাগর নাম, তাহার বহুত আছে ধন। ইথে কিছু নাহি আন, তার পুত্রে কন্যাদান দিব আমি কইল অঙ্গীকার। উল্লসিত হাস্যমুখে নির্ণয় করিয়া সুখে ঘটক করিল আগুসার।
চম্পাই নগরে গিয়া দ্বিজ উপনীত হইয়া কহিলা সকল বিবরণ, শুনো চাঁদ অধিকারী আমি নিবেদন করি, ক্ষণে কি হাতে দেহ মন। সায় সদাগর বলে মোর তুল্য কুলে শিলে অর্থে হবে আমার সমান, যাহার বহুত ধন পাইলে মতজন তার পুত্রে কন্যা দিব দান। আমি বলি হেন কালে আছে তোর সমতুলে, চম্পাই নগরে চাঁদ বেন্না। চম্পাই নগর গ্রাম চাঁদ সদাগর নাম, বড় হৃষ্ট হইল তাহা শুনিয়া। গণক পাতিল খড়ি গণনা করিল কড়ি, বেহুলা লখাই দুই নামে। দৈব নির্বন্ধ ছিল উত্তম মিলন হইল, নির্ণয় করিল সেইখানে। পনা পন্নাহি চায় দানে কন্যা দিতে চায়, তোমার সুন্দর লক্ষিন্দরে। ঘটক বলেন এত চাঁদ বেন্না হরষিত, সনকার সন্তোষ অন্তরে। সনকা কাঁদিয়া বলে শুনো সদাগর, মনসা সহিত বাদ কর নিরন্তর। 6 পুত্র মইল মোর মনসারও হটে, পরিণামে নাহি জানি কিবা মোর ঘটে। সনকার বলে বলে চাঁদ সদাগর, হেঁতেলের ঠ্যাঙায় কানির ভাঙিব পাঁজর। যেই দিন বিবাহ করিব লক্ষিন্দর, তাহা লাগি বানাইব লোহার বাসর। মনসার ভয়ে জানি বিশ্বকর্মা ডাকি আনি, আরতি দিলেন সদাগর। কহে সাধু জোড় হাতে সপ্ততাল পর্বতে, নির্মাইবে লোহার বাসর। কামিল্লা বাসর গড়ি আইলা সাধুর বাড়ি, বসন ভূষণ পুরস্কার। নানা রত্ন ধন পাইয়া বিশ্বকর্মা তুষ্ট হইয়া, নিজ পুরী চলে আপনার। বাসর নির্মাণ হইল, মনসা ধ্যানে পাইল, কামিল্লারে আগুলিল পথ। ভালো হইল মনে সাধ, ঘুচিল চান্দের বাদ, আজিবাদ তোমার সহিতে। পদ্মারে দেখিয়া কামার হইল ভীত, নাগরথে কোন দেবাসিল আচম্বিত। পদ্মা বলে মোর কথা শুনো তারাপতি, অষ্টনাগের মাতা আমি দেবী পদ্মাবতী। চান্দর সাথে বাদ মোর সর্বলোকে জানে, তাহা জানাইতে আইলাম তোমার বিদ্যমানে। মোর সাথে বিসম্বাদ করে বারবার, আমারে দেখায় বেটা পুত্রের অহংকার। নিছিদ্র লোহার ঘর কোনো ছিদ্র নাই, কোন রূপে মোর নাগে দংশিব লখাই। স্ত্রী পুত্রের মায়া থাকে, জীবনের থাকে আশ, হাঁটিয়া যাও এখন সদাগরের পাশ। আমার বচনে যাও না হইয়া চিন্তিত, আমার কার্যের প্রকাশ রাখিও এক ভীত। শিমুলির তুলা দিয়া রাখিও সেই পথে, শতবার চাহিলে যেন চান্দ নাহি দেখে। বিষম দেবীর মায়া বিশ্বকর্মা তথা গিয়া, বাসরে মারিল অস্ত্রাঘাতে। লোহার দেয়াল ফুঁড়ি দিলেক অঙ্গার গুঁড়ি, সুতার সঞ্চার রহে পথে। চাঁদ সদাগর হরিষ অন্তরে চলে পুত্রে বিভা দিতে, কুলে ধিকাধিক শতেক বণিক চলিল তাহার সাথে। মধুর মাদল বাজে খেমখোলে অনেক বাজনা সঙ্গে, সব সমাবেশে পরম হরিষে আপনা পাশরে রঙ্গে। দেশ দেশান্তর নিছনি নগর তাই বৈশে সাহেব না, বর লক্ষিন্দর পরম সুন্দর বেহুলা সুন্দরী কন্যা। বেলা অবসান হইল গধূলি সময়ে, নানা বাদ্যে হুলাহুলি করে জয়ে জয়ে। বিচিত্র আসনে বৈশাইয়া বেউলারে, বন্ধুজনে চলি যায় আনিতে বাহিরে। সকলে মিলিয়া করে ঘরেরও বাহিরে, ঊর্ধ্বমুখী হইয়া বেউলা তাহে হইলা স্থির। লখাই বেউলার বিয়া সর্বজনে সুখী, অঙ্গুষ্ঠ ঘুচাইয়া ধরিল মুখোমুখি। উচ্চস্বরে নানা বাদ্য বাজে ঘন ঘন, শুভক্ষণে লখাই বেউলার হইল দর্শন। এক দৃষ্টে লখাই বেউলারে নেহালে, পূর্ণিমার চন্দ্র যেন গগনে উথলে। বেহুলার মুখ দেখি লখাই কুতূহল, প্রভাত সময়ে যেন
ফুটিল কমল। পুত্রবধূ লইয়া সাধু নিজ দেশে যায়, হংসরথে বিষহরি দেখিবারে পায়। মনসার ভয় সাধু মনে মনে গণি, ইথে দুঃখ দেয় পাছে চ্যাং মুড়ি কানি। পুত্রবধূ সদাগর না লইল ঘরে, সেই রূপে শোয়াইল লোহার বাসরে। বেহুলা লখাই শুইল সুবর্ণের খাটে, দেবীর মায়ার হেতু বিপরীত ঘটে। পদ্মাবতী বলে নাগ তত্ত্ব শুনো সার, দংশিয়া দেও মোরে চান্দের কুমার। লোহার বাসরে যদি না মরে লক্ষিন্দর, তবে মৃত্যু নাহি তার শতেক বৎসর। শেষ ভাগ রাত্রে বলে ভুজঙ্গ জননী, লক্ষিন্দরে খাইতে চলো এ কাল নাগিনী। বিষম লোহার ঘর লোহার কপাট, প্রহরী দুরন্ত জাগে যাইতে নাহি বাট। উপদেশ বলি কালী শুনো সাবধানে, সুতার সঞ্চার আছে তাহারি শানে। বিশ্বকর্মা তাহাতে মারিল অস্ত্রাঘাতে, যদি তুমি প্রবেশিতে পারো সেই পথে। বেহুলা রন্ধন করি ওলাইল ভাত, উঠিয়া ভোজন করো শুনো প্রাণনাথ। দেবীর কৃপায় তারে কাল নিদ্রা পায়, ঢুলিতে ঢুলিতে রামা প্রভুরে জাগায়। ধন্বন্তরী বেজি শিখি কঙ্ক কুরুল, দেবীর কৃপায় হইল নিদ্রায় বিহ্বল। খসিল অঙ্গার গুঁড়ি কালিনী নিঃশ্বাসে, সুতার সঞ্চারে কালী বাসরে প্রবেশে। বাসরেতে গিয়া নাগ চারিদিকে চায়, লক্ষিন্দরের চরণ পড়ে নাগিনীর গায়ে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তোমরা হইও সাক্ষী, কোন অপরাধে লখাই আমারে মারে লাথি। এইবার সহিলাম আমি ধর্মের পানে চাহিয়া, আরবার মারিলে লখাই যাইব দংশিয়া। বাম হইতে নাগিনী ডাহিন দিকে যায়, লক্ষিন্দরের হাত পড়ে নাগিনীর গায়ে। বারবার ব্রহ্মা বিষ্ণু সাক্ষী করিয়া, লইল বজ্রর কামড় অঙ্গুলি জুড়িয়া। উহু করিয়া লখাই উঠিল জাগিয়া, কালী নাগিনীর লেজে রাখিল কাটিয়া। বেহুলার আঁচলে লেজে রাখিল বান্ধিয়া, বেহুলারে জাগায় লখাই করুণা করিয়া। নগরীর যত লোক হায় হায় করে শোক, শুনিয়া লাগিল চমৎকার। বিষম সাধুর হটে আমা সভা কিবা ঘটে, ভালোই চরিত্র নহে তার। যত কুল কামিনী বেহুলার কথা শুনি, আপন শ্রবণে দেই হাত। চিরল চিরল দাঁতি মঙ্গল বিভার রাতি, সাপেতে খাইল প্রাণনাথ। প্রভু শোকে তনু দহে, সর্বলোকে তারে কহে, তুমি বড় খণ্ড কপালিনী। তোরে বিড়ম্বিল ধাতা, বিপরীত কহ কথা, জলেতে ভাসিয়া যাবে কিনি। বেহুলা কান্দিয়া বলে প্রাণনাথ লইয়া কুলে, যাব আমি 6 মাসের পথ। পূর্ব আরাধন ফলে মনসার অনুবলে, জিয়াইব মোর প্রাণনাথ। কলার মন্দাস ভাসে গাঙ্গুড়ার জলে, বেহুলা ভাসিয়া যায় প্রাণনাথ